হ্যালো গাইস, আমি এসে গেলাম সময় ব্লগ নিয়ে। দেখো, আজ আমি এসেছি নিউ টাউনে এসেছি। কি দেখতে, কি আছে, কেমন দেখতে, কিসের জন্য এত দূর এসেছি দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি বা বলছি। আমি এসেছি বেহালা থেকে আমি রাসবিহারি এসেছি। রাসবিহারি থেকে বাস পাওয়া যায়, তো ওখানে একদম তোমার নিউ টাউন। তো আমি এখানে এসেছি এভাবে। তো এখানে এসেছি যুদ্ধ বিমান, আমাদের কলকাতায় এই সর্বপ্রথম, এই ফার্স্টবার যুদ্ধ বিমান এখানে আছে। তো এটা তো সবাই দেখতে পায়নি এখনো পর্যন্ত, অনেকেই জানে না এখানে এরকম যে যুদ্ধ বিমান হয়েছে বা কি আছে, কেমন দেখতে, কি ব্যাপার, সবটাই দেখার জন্য আমরা বেড়াতে এসেছি এখানে। তো এটা দেখে তবে ফিরবো। তো দেখো বন্ধুরা, আমি কি দেখছি দেখাচ্ছি, তোমরাও এসো, ভালো লাগলে দেখতে পারো একবার। ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, মানে সত্যিই ভালো লাগবে যে একটা নতুন জিনিস। এটা তো আমরা চোখের সামনেতে সবাই দেখতে পাই না, সবার ভাগ্যে হয় না দেখা। তো আমার মনে হয় আমার ভালো লেগেছে, মানে আশা করি তোমাদেরও ভালো লাগতে পারে। এসো, ঘোরো, ঘুরে দেখো কেমন লাগে। আমি দেখাতে চাই কীভাবে এটা দেখেছি, কেমন দেখতে, কিভাবে নয়। তোমরা দেখতে থাকো, আমি দেখাতে চাইছি।